বানায় থুইবে না এত কি আসলে এটা এত কি সাইজে টান নেমে যেত লম্বা বন্ধ হইতে ব্যাগ ওই ব্যাগের ভিতরে লম্বা আমরা খাবারের যে ব্যাগ টানেন না ওই ব্যাগের ভিতরে আমরা না না যে না শুক্রবার শুধু তবে শুক্রবার দিন যদি তোমাদের 8 ঘন্টার উপরে হয় ওভার টাইম না শনিবার 8 ঘন্টার উপরে ওভার টাইম 8 ঘন্টার উপরে এই হচ্ছে শনিবারই শনি থেকে বৃহস্পতি আর শুক্রবারে 2 ঘন্টা করলে বাদ দিলে 12 ঘন্টা করলে বাদ দিলে কোনো ওভার টাইম নেই এই জায়গার নাম কি এটা হলো অস্ট্রেলিয়া মোড় অস্ট্রেলিয়া চৌরাস্তা মোড় মিরপুর মোহাম্মদপুর গতিসীমা মানব যে ভিডিও আজকে হয়েছে আর 20 দিন ভিডিও না করলে চলবে এই অন্তত রাস্তার লাইট বেরিয়েছে বুঝছো লাইটে বাতাস লাগলে একটা পাখা আছে পাখাটা ঘুরে আর লাইটটি জ্বলে নেবে সাইকেলে না প্রাইভেট সামনে লাগাই দিয়েছে আর পিছনে লাগাই দিয়েছে পাখাটা হালকা বাইর করে টান দেবে সামনে টানটা দেবো না ওই টানেই পাখাটা ঘুরবে ঘোরার লগে লগে লাইটটা জ্বলবো নিবো আরন ফাই ওই অ্যাডভার্টাইজমেন্ট এই যে হুন্ডা কেনে হুন্ডা কিনা একটা বছর সুন্দর মতন চলে এরপরে তেল খাইতে থাকবে আস্তে আস্তে ভরপুর আর কাম একটার পর একটা আছে কি কস চালাই মনে কর 50 টাকার কাম করে সাইকেলে গেল ইঞ্জিন খুললেই 3000 4000 নাই গ্লাসের বাটি লাগাইলে কিছু নাই ম্যাগনেট সাইড